সেদিন বাজার করতে গিয়ে যেই না চোখে পড়লো দুধ সাদা মানকচু বিক্রি হচ্ছে, অমনি কিনে ফেললাম। ঠিক করলাম কচুর পাতুরি করব। শহরের রান্নাঘরে ওই পাতুরি যেভাবে হয় আর কি। প্রথমেই কচুর খোসা বেশ মোটা করে কেটে নিয়েছি, তা না হলে কিন্তু গলা ধরবে। এরপর সেই কচুকে গ্রেট করে মিক্সার গ্রাইন্ডারে কটা কাঁচা লঙ্কা ঝাল বুঝে আর 7-8 কোয়া রসুন দিয়ে ভালো মতো পেস্ট করে নিয়েছি। এইবারে ওই পেস্টের সাথেই পেঁয়াজ কুচি, আরও একটু কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, কালো জিরে দিয়ে ভালো মতো মেখে নিলাম। ও হ্যাঁ, আর স্বাদ মতো চিনিও দিয়েছি। ঝালটা একটু বেশি হলেই ভালো, এইসব রান্নায় ঝালটা একটু বেশি হলে ভালো লাগে, আর গলা ধরার চান্সেসও থাকে না। তারপর একটা কড়াইতে গোটা মিশ্রণটা ভালো মতো পাতিয়ে নিলাম হাতের সাহায্যে, আর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল। এরপরে পুরো রান্নাটাই ঢাকা চাপা দিয়ে হবে, মাঝে মধ্যে ঢাকা তুলে কড়াইয়ের তলাটা ভালো মতো নেড়ে দিতে হবে। হয়ে গেল পাতুরি। কচু যত আঠালো হবে স্বাদ তত বেশি।